A river 10 meter deep and 100 meter wide is flowing at the rate of 3 kilometer per hour. What is the quantity of water that runs into the sea per minute? বন্ধুরা আমরা কি করছি, এইখানে 10 মিটার ডিপ, 100 মিটার ওয়াইড আর 3 কিলোমিটার, এই তিনটেকে আমরা একসাথে গুণ করছি যাতে করে আমরা কিউবিক মিটারের উত্তর পাই আর ফ্লো অফ ওয়াটারের ক্ষেত্রে, রাইট? তো 10 গুণ 100 গুণ 3, এটাকে আমাদের যেহেতু কিলোমিটার পার আওয়ার আছে আর পার মিনিটে চাইছে, তাহলে আমাদের কী করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হচ্ছে আর 60 দিয়ে ভাগ করতে হচ্ছে পার মিনিট করতে যাওয়ার জন্য, রাইট? এই শূন্যর সাথে এই শূন্য কেটে গেল, এটা দিয়ে কাটলে আমরা 2 পাচ্ছি, এটা দিয়ে কাটলে আমরা 50 পাচ্ছি, রাইট? 50 দিয়ে 1000কে গুণ করলে কত হচ্ছে, 50,000। বন্ধুরা একদম সোজা, একদম সোজা, একদম সোজা, জলের মতো প্রশ্ন, জলের মতো উত্তর। আমাদের শুধু কিলোমিটারটাকে দেখতে নিতে হচ্ছে, যেহেতু কিলোমিটারে আছে আর মিনিটে উত্তর চাইছে, সেই জন্য আমরা ওটাকে মিটার পার মিনিট করে নিয়ে আমরা গুণ করছি, বাকি উত্তরটা জল, বাকি উত্তরটা জল।